আরে টুকটুক, তোমার শরীর খারাপ, তুমি বাইরে বেরিয়ে গেছো না? হ্যাঁ টুকটুক, তুমি বাইরে চলে আসছো না? কীভাবে বাইরে বেরিয়ে এসছে? হ্যাঁ, সব আমার বাইরে বেরিয়ে আসতে পারে। চলো চলো আসো, বুঝছো? শরীর খারাপ তো আমার বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ, এটা দুষ্টু, পাক্কা দুষ্টু হয়ে গেছো তুমি। বাইরে বেরিয়ে কুটুসকে মারছো, তাই তো? তুমি পুটুসকে মারছো, দেখছো? পুলিশ চলে এলো আবার। কুটুসকে মার, কুটুসকে মারতে চলে এসছো এখানে। কুটুসকে মারার জন্য তুমি এখানে চলে এসেছো না? হ্যাঁ, কুটুস ভয়ে এইখানে এসে বসে আছে। হুম, খাচ্ছে এবার। সেটা খেয়ে নাও, উনি ভিতরে যাবে, ঠিক আছে? আবার গেল কুটুসকে মারতে, তো কুটুস পালিয়ে গেছে। আবার সে নিচে নেমেছে।